প্রাণ ডাল ভাজে খেতে কিন্তু ভারী মজা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। সেই স্বাদ, এত স্বাদ পেন। আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমি আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি 6টি প্রাণ ডাল ভাজা খাবো। আপনারা আমার সাথে থাকবেন। প্রাণ ডাল ভাজা খেতে ভারী মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। সেই স্বাদ, এত স্বাদ পেন। আমার কাছে ফাইন লাগছে। স্বাদ অনেক, এই জন্য আমি 2টা খেয়ে আরেকটা শুরু করছি, 3 নাম্বার রানিং। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তিন নাম্বার শেষ, 4 নাম্বার রানিং। দেখতে দেখতে 4 নাম্বারটা শেষ হয়ে যাচ্ছে। চার নাম্বারটাও শেষ, 5 নাম্বার রানিং। পাঁচ নাম্বারও শেষ, 6 নাম্বারটা রানিং। 6 নাম্বারটা রানিং। প্রাণ ডাল ভাজে খেতে কিন্তু ভারী মজা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। না ট্রাই করলে আপনারাই মিস করবেন। প্রায় কিন্তু 6 নাম্বারটা শেষ। নাম্বারটাও শেষ। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।